আসসালামু আলাইকুম, আমি আফিয়া আক্তার প্রিয়া। আমি আছি আপনার যমুনা শোরুমে। আমাদের মেলা উপলক্ষে যমুনাতে অনেক বিশাল একটা ডিসকাউন্ট রেখেছে, যেমন আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজে, এবং আপনি কম্প্রেসারে আমরা সবচেয়ে বেশি কম্প্রেসারে ফোকাস দিই, যে 10% ডিসকাউন্ট প্লাস হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি দিচ্ছি কম্প্রেসারের। আপনার এটার লিটার হচ্ছে 220 লিটার। আচ্ছা, 220 লিটার ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটার মধ্যে আপনার সবচেয়ে বেশি হচ্ছে প্রোটেক্টটা, আমরা যেটা হচ্ছে 100% প্রোটেক্ট করা। অনেক সময় দেখবেন ডিপের মধ্যে অন্য সব কোম্পানি প্লাস্টিকের করে থাকে, বাট আমাদের কোম্পানি হচ্ছে আপনি প্রোটেক্ট করে দিয়েছে। এবং অনেক সুন্দর ইউনিক কালারগুলো আপনি দেখবেন আমাদের যমুনাতে আসলে, অবশ্যই আসবেন আপনারা মেলা উপলক্ষে। এবং এটা দেখেন অস্থির একটা কালার। আচ্ছা, মানে কালারগুলো খুবই সুন্দর সুন্দর, রাইট। এবং এটা হচ্ছে 300 লিটার। আচ্ছা, 300 লিটার। অনেক সময় দেখবেন কি যে এক সাইড ফুল খুললে একটা ডিপের বাতাসটা বের হয়ে যায়, ঠান্ডার একটু হয়, সেক্ষেত্রে আমাদের এটা ডুয়েল ডোর সিস্টেম। ডুয়েল ডোর, রাইট। ওকে, তো এটা একটা খুললে আরেকটার বাতাসটা বের হতে সময় লাগে, তো ঠান্ডাটা অনেকক্ষণ থাকবে। এটার প্রাইস কত পড়ছে? এটা 35,800 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 32,200 টাকা। আচ্ছা, মেলা উপলক্ষে 10% মেলা ডিসকাউন্ট। উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন। হোমখানে হচ্ছে ওয়াশিং মেশিন আছে 12 লিটারের, মানে 12 কেজি। আপনার এটার প্রাইস হচ্ছে 30,448 টাকা, সেখানে ডিসকাউন্ট দিয়ে 27,404 টাকা পড়ছে। আচ্ছা, এটার সাথেও 10% ডিসকাউন্ট। হ্যাঁ, এবং ফ্রি হোম ডেলিভারি। রাইট। ওকে, এগুলোতে 5 বছরের ওয়ারেন্টি আছে আপনার। আচ্ছা, 5 ইয়ার্সের ওয়ারেন্টি। ওকে, এটার প্রাইস কত পড়ছে? এটা হচ্ছে আপনার প্রাইস 13,100 টাকা, ডিসকাউন্ট দিয়ে 11,700 টাকা, 790। এটা হচ্ছে আপনার ড্রাই করার জন্য। আচ্ছা, ঠিক আছে, ড্রাই করার জন্য আলাদা সেকশন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 কেজি। ঠিক আছে, 5 বছরের ওয়ারেন্টি প্লাস হচ্ছে আপনার 5 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। আচ্ছা, ফ্রি সার্ভিস। হ্যাঁ, ওকে। পার্সেল হচ্ছে 2 বছরের করে পার্সেল দিয়েছে। আচ্ছা, এটাতে হচ্ছে ড্রাইয়ের জন্য আলাদা হ্যাঁ। সেকশন রয়েছে। দেখেন অনেক জায়গা স্পেস। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে? এটার প্রাইস হচ্ছে আপনার 14,800 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13,320 টাকা। আচ্ছা, 13,320 টাকা। সবগুলোই আমরা মেলা উপলক্ষে হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি 10%, জাস্ট আপনার মেলা উপলক্ষে। আমি এখন কিছু ফ্রিজ দেখাচ্ছি। ফ্রিজ হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সাইজ যেগুলো ফ্রিজ, তো এটার মডেল হচ্ছে 225 লিটার। আচ্ছা, এটা 225 লিটার একটি জি ফ্রিজ। জি 225 লিটার ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 27,800 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি 25,020 টাকা মাত্র। আচ্ছা ভিউয়ার্স, অনলি 25,020 টাকা, 25,020 টাকায় পেয়ে যাচ্ছেন যমুনার ফ্রিজ। আর এগুলোর সাথে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন? এগুলোর সাথে 10 ইয়ার্স ওয়ারেন্টি। আচ্ছা, 10 ইয়ার্সের কম্প্রেসার। হ্যাঁ হ্যাঁ, কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছি। ওকে, এটার একটু কালার কম্বিনেশন একটু অন্যরকম। এইটা হচ্ছে 248 লিটার। আচ্ছা, 248 লিটার। যারা জি। একটু এটার চাইতে একটু বড় সাইজ। একটু বড় সাইজ যারা চাচ্ছে তাদের জন্য। ওকে, এটার প্রাইস হচ্ছে 33,600 টাকা, 3,360 টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা 30,240 টাকা। আচ্ছা, অর্থাৎ প্রত্যেকটা ফ্রিজের উপরে 10% ডিসকাউন্ট। 10% ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের 10% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আচ্ছা, আর আপনাদের স্টল নাম্বার এটা হচ্ছে যমুনার স্টল, জি জি, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। হ্যাঁ, ভিউয়ার্স, ঢাকা আন্তর্জাতিক আমি বাণিজ্য যদি মেলা। এখানে আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে চেম্বার করা রয়েছে আলাদা। হ্যাঁ হ্যাঁ, চেম্বার করা আছে এবং এটা খুলেও ইউজ করতে পারবে। আচ্ছা, দুইভাবে ইউজ করা যাবে। দুইভাবে ইউজ করা যাবে, আবার এটা খুলেও ইউজ করতে পারবে। আচ্ছা, মানে অনেক ফ্যাসিলিটিস হ্যাঁ, রয়েছে। অনেক ফ্যাসিলিটিস রয়েছে। যারা এর থেকে আরেকটু বড় সাইজ চাচ্ছে তাদের জন্য এই ফ্রিজটা। এটা Okay. হচ্ছে 263 লিটার। আচ্ছা, 263 লিটার। ওকে, এটার প্রাইস হচ্ছে 32,800 টাকা। 32,800 টাকা। জি। এটা কি ডিসকাউন্ট দেওয়ার পর নাকি আগে? এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার আগে, যে রেগুলার প্রাইস। ওকে, আর 10% ডিসকাউন্ট দেওয়ার পরে 29,520 টাকা প্রাইস। আচ্ছা, 29,520 টাকা। জি ওকে, এটার হচ্ছে নরমালটা হচ্ছে নিচে। জি জি জি, এটা Okay. নরমাল হচ্ছে নিচে। এরপর দেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যারা এটার থেকে আরো বড় সাইজ চাচ্ছে তাদের জন্য 329 লিটারের। আচ্ছা, 329 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে 37,000 টাকা হচ্ছে এটার প্রাইস।
রেগুলার প্রাইস। আর 3700 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 33,300 টাকা। আচ্ছা 33,300 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কত লিটার? এটা হচ্ছে 329 লিটার। আচ্ছা 329 লিটার। এটারও হচ্ছে ডিপ ওপরে। ওকে, ডিপ ওপরে আর হচ্ছে নর্মালটা নিচে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। হ্যাঁ। আর এই যে যারা মেলা থেকে কিনবে তো তাদের বাসায় কি আপনারা হোম ডেলিভারি হ্যাঁ, দিচ্ছেন? ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। ওকে। আর যারা চাচ্ছে যে আমাদের কাছে এখন ক্যাশ নেই, আমরা এই ফ্রিজটা নিতে যাচ্ছি, তারা প্রি বুকিং কিছু টাকা অ্যাডভান্স করে প্রি বুকিং করতে পারে, তারা এই অফারটা মেলা শেষেও পাবে। আচ্ছা, অর্থাৎ দেখা যাচ্ছে যে মেলার পর তো আর 10% ডিসকাউন্টটা থাকবে না, না। সেক্ষেত্রে এখন কিছু টাকা যদি সে বুকিং মানি দিয়ে দেয় তাহলে হচ্ছে মেলার পরেও 10% ডিসকাউন্ট পাবে। হ্যাঁ। ওকে, এরপর আমরা আরেকটা পিস দেখব। এরপরে হচ্ছে 328 লিটার এটা। আচ্ছা 328 লিটার। জি আচ্ছা ব্লু কালারের মধ্যে। জি। আচ্ছা এগুলোর কি অন্য কোনো কালার হয় কিনা? এইটার কালার অন্য, হ্যাঁ আমাদের অনেক ধরনের কালারই আছে। আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে আউটলেটে আসলে তারা কালার, আউটলেটে আসলে তারা কালারগুলো দেখতে পারবে। ওকে। এটার প্রাইস কত পড়ছে? এইটা হচ্ছে 35,800 টাকা। আচ্ছা 35,800 টাকা। ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে 35,800 টাকা, দেখতে পাচ্ছেন। ডিসকাউন্টে পাচ্ছে 32,220 টাকা মাত্র। আচ্ছা 32,220। জি। ওকে, এরপর আমরা আরেকটা দেখছি। এরপরে এটা হচ্ছে রংধনু ফ্রিজ। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালারটা অনেক শাইনি। হ্যাঁ, যারা একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য এটা। ওকে। এটা হচ্ছে 308 লিটার। আচ্ছা 308 লিটার এটার প্রাইস হচ্ছে 35,300 টাকা। আচ্ছা 35,300 টাকা। হ্যাঁ। আচ্ছা 3530 টাকা ডিসকাউন্টে 31,770 টাকা মাত্র এটা। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চেম্বার করা রয়েছে। হ্যাঁ, যারা ডিপটা একটু বড় চাচ্ছে তাদের জন্য। ওকে। যারা নর্মালটা একটু ছোট যাচ্ছে, ডিপটা একটু বড় যাচ্ছে, তাদের জন্য এটা। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা ফ্রিজের গায়ে হচ্ছে লিটার লেখা রয়েছে, তার মাধ্যমে সে বুঝতে পারবে আর কোনটা ছোট। এটা কিন্তু 12 ইয়ার্স আচ্ছা গ্যারান্টি এটা। আচ্ছা ভিউয়ার্স এখানে স্মার্ট কম্প্রেসার 12 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবেন, অন্যগুলোর সাথে হচ্ছে 10 ইয়ার্স। হ্যাঁ। ওকে, এরপর এই যে আরেকটা ব্ল্যাক অনেক শাইনি একটা ফ্রিজ দেখতে এটা পাচ্ছি। একদম নিউ প্রোডাক্ট। ওকে। এটা হচ্ছে 348 লিটার। আচ্ছা 348 লিটার। জি। ওকে। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 36,800 টাকা। 36,800 টাকা। 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এটা 33,120 টাকা মাত্র। আচ্ছা 33,120 টাকা। হ্যাঁ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর এইখানে আলাদা ফ্যান করা রয়েছে। জি। ওকে, তো এটার সাথেও থাকবে 12 ইয়ার্স গ্যারান্টি, কম্প্রেসার জি গ্যারান্টি। জি জি। ওকে, এইটা হচ্ছে 180 লিটার ডিপ ফ্রিজ। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 24,800 টাকা। 24,800 টাকা। 800 টাকা। হ্যাঁ, 10% ডিসকাউন্টে মেলা উপলক্ষে এটা আমরা দিচ্ছি 22,320 টাকা মাত্র। 22,320 টাকা। হ্যাঁ। ওকে, এরপর আরেকটা আর দেখতে পাচ্ছি। এরপর আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য। এটা হচ্ছে 220 লিটার, 70 লিটার, আচ্ছা। 170 লিটার। এটার প্রাইস হচ্ছে 23,800 টাকা। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 23,800 টাকা। 10% ডিসকাউন্টে দিচ্ছি 21,420 টাকা। আচ্ছা ভিউয়ার্স অনলি 21,420 টাকা আপনারা একদম নতুন ব্র্যান্ড নিউ ফ্রিজ পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে 203 লিটারের। আচ্ছা 203 লিটার। ওকে। এটার প্রাইস আছে 27,500 টাকা। ওকে। ডিসকাউন্ট 10% ডিসকাউন্টে দিচ্ছি 24,750 টাকা মাত্র। আচ্ছা অনলি 24,750 টাকা। ভিউয়ার্স এছাড়াও কিন্তু যমুনার আসলে অনেক ফ্রিজ রয়েছে, আমাদের একটা ভিডিওতে আসলে সব ফ্রিজ দেখানো পসিবল হয় না। আপনারা চাইলে তাদের আউটলেট কিংবা হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।